আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আজকে জানুয়ারি 6, 2025। আর বর্তমানে ইউএসএতে আমি যেখানে আছি সেখানে টেম্পারেচার হচ্ছে -2 ডিগ্রি সেলসিয়াস। সো বেসিক্যালি মিডনাইট থেকেই অনেক হ্যাভি স্নোস্টর্ম হচ্ছে, যেখানে তাকালে দেখা যেত সবুজ আর সবুজ, আর এখন দেখা যাচ্ছে শুধু সাদা চাদরের মতো বিছানো। আমি আমার ব্যাকইয়ার্ডের ডোর ওপেন করতেই দেখি এক অপরূপ সৌন্দর্যের সমারোহ। আর এটি হচ্ছে আমার বাসার ফ্রন্ট ইয়ার্ড। দেখা যাচ্ছে যে রোড, ইয়ার্ড কিছুই দেখা যাচ্ছে না, চারিদিকটা সাদা আর সাদা। দেখেন বাড়ির উপর প্লাস গাছের উপর, গাড়ির উপর, সব দিকে স্নো পরে সাদা হয়ে আছে।